আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি ওয়ালটন প্রোডাক্টের নতুন আরেকটি ভিডিওতে। তো ভিউয়ার্স, আপনারা যারা 300 লিটারের উপরে ফ্রিজ দেখতে চাচ্ছেন বা 300 লিটারের আশেপাশে ফ্রিজ দেখতে চাচ্ছেন, তো তাদের জন্য আজকের ভিডিওটি খুবই স্পেশাল হতে চলেছে। আর আজকে আমরা দেখানোর চেষ্টা করব এই শীতে হচ্ছে একটু কম দামে যারা ফ্রিজ নিতে যাচ্ছেন, তো তাদের জন্য আজকের ভিডিও। তাহলে ফ্রিজ সম্পর্কে সকল কিছু বিস্তারিত একটু জেনে নেওয়া যাক। আজকে বরাবরের মতো এই ভিডিওতে আমাদেরকে সহযোগিতা করবেন হোসেন ভাই। আসসালামু আলাইকুম হোসেন ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন? এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আমরা 300 লিটারের যে ফ্রিজগুলো আছে তো সেইগুলো সম্পর্কেই জানবো। তাহলে প্রথম থেকে আমরা প্রথমে যে মডেলটা দেখতেছি ওটা হচ্ছে 3D8 GTEL ইনভার্টার টেকনোলজি। জি, এটার লিটার হচ্ছে 348 লিটার। 348 লিটার। আর এটা ভিতরের জায়গার পরিমাণ অনেক জায়গা। আচ্ছা, এটা নিচে হচ্ছে নরমাল আর উপরে হচ্ছে ডিপ। তো ভিউয়ার্স, এটার কিন্তু আপনারা অনেক জায়গা পেয়ে যাবেন এই ফ্রিজটিতে, আর হচ্ছে আপনার পর্যাপ্ত পরিমাণ খাবারগুলো কিন্তু রাখতে পারবেন। আর সেলফগুলো আছে ওগুলো হচ্ছে গ্লাস আপডেট। জি, আচ্ছা, মানে এটা হচ্ছে নতুন ডিজাইনের ক্ষেত্রে হচ্ছে কিছুটা আপডেট চলে আসছে। জি, আর নিচে দুটো সেলফ আছে, সাথে একটা সবজির বক্স দেওয়া আছে। আচ্ছা আচ্ছা। আর এটা ডিজাইনটা যদি একটু দেখাতেন আমাদের। জি, এটা ডিজাইন আর এটা কালারটা অনেক সুন্দর একটি কালার। আচ্ছা, আর এটা ইনভার্টার টেকনোলজির ক্ষেত্রে হচ্ছে আপনার ইনভার্টার টেকনোলজি বিদ্যুৎ সাশ্রয় করবে। আর এটা আচ্ছা, প্রাইস হচ্ছে 50,190 টাকা। 50,190 টাকা হচ্ছে ক্যাশ প্রাইস। আর যদি কেউ কিস্তিতে নিতে চায় তাহলে 51,444 টাকা রাখা যাবে। আচ্ছা, 51,444 টাকা, মানে কিছু টাকা হচ্ছে আপনার একটু বাড়তি দেওয়া আর কি। আচ্ছা, তো এরপরে যে মডেলটা আছে সেটা সম্পর্কে যদি একটু বলতেন। এরপরে আছে 3D8 DD। আচ্ছা, এটা আনকমন কালার, স্মার্টের মধ্যে একবারে ডিজিটাল ডিসপ্লে। আচ্ছা, ডিসপ্লেটা যদি আমরা একটু দেখাই, এখানে দেখতে পাচ্ছেন, আমি একটু দেখাতে পারছি হয়তো আপনাদের। এখানে দেখতে পাচ্ছেন ডিসপ্লে অনেকগুলো অপশন দেওয়া আছে। তো এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লের মাধ্যমে কিন্তু এটা কন্ট্রোল করতে পারবেন। আচ্ছা, এটার স্পেসটা হচ্ছে মনে হয় আমরা এর আগে যে ফ্রিজটা দেখিয়েছি তো সেটার সেম টু সেম আপনার স্পেস দেওয়া আছে। আর এটাও হচ্ছে আপনার সেলগুলো হচ্ছে আপডেট মডেল মনে হচ্ছে, তাই না? জি, গ্লাসের মধ্যে আপডেট। আচ্ছা, গ্লাসের ভিতরে হচ্ছে আপডেট। তো স্পেস কিন্তু আপনার যে আগের ফ্রিজটি আছে তো সেটার মতোই পেয়ে যাবেন। এটার দামটা যদি একটু বলতেন। এটার দাম হচ্ছে 51,690 টাকা। 51,690। আচ্ছা, 51,690 টাকা। আচ্ছা, তো ভিউয়ার্স, আমরা কিন্তু দুইটা নতুন মডেলের ফ্রিজ দেখিয়েছি। আপনার কালার আপনাদের পর্যাপ্ত পরিমাণে আরো কিছু কালার আছে, তো সেগুলো আমরা দেখানোর চেষ্টা করব। এরপরে যেটা আছে, তারপর আছে 3D8 GDXX ইনভার্টার টেকনোলজি। আচ্ছা, ইনভার্টার, এটাও ইনভার্টার টেকনোলজি। জি, আচ্ছা, যারা চাচ্ছে বিদ্যুৎ সাশ্রয়ী ফ্রিজ নিতে তারা কিন্তু চাইলে এই ফ্রিজটাও হয়তো নিতে পারে। আচ্ছা, এটার স্পেস উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল। জি, এটাতে 3টা স্টেপ দেওয়া আছে। আচ্ছা, 3টা, মানে আগেরটা ছিল 2টা আর এটাতে 3টা। জি, আচ্ছা। আর একটা সবজির বক্স দেওয়া আছে আর উপরে 2টা। আচ্ছা, একটু ডোরের সাইড থেকে যদি একটু দেখাতে, দরজার সাইড থেকে যদি একটু। উপরে 2টা, নিচে 3টা, নিচে 4টা দেওয়া আছে। আচ্ছা, উপরে 2টা, নিচে 4টা, মানে এটা হচ্ছে আপনার এক্সট্রা আর একটু মানে আপনার সেলফের দিক দিয়েও একটু বাড়তি সেলফ পেয়ে যাবেন। মানে আপনি সবজি বা যে কোনো জিনিস আপনি চাইলেও রাখতে পারবেন, তাই না? জি। আচ্ছা আচ্ছা, তারপরে যে মডেলটা দেখবো এটার কালারটাও একটু ডিফারেন্স মনে হচ্ছে আমার কাছে। আচ্ছা, এটা কি নতুন মডেলের ফ্রিজ? জি, এটা একবারই নতুন আসছে আমাদের। ডিজাইনটাও হচ্ছে আপনার নতুন, না? জি। আচ্ছা, ডোরের ডিজাইন দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আচ্ছা, এটাও তো ইনভার্টার টেকনোলজি। জি, এটাও ইনভার্টার টেকনোলজি। এটা লিটার হচ্ছে 348 লিটার। সেম, এই চারটাই সমান, একবারে সমান, তবে শুধু আপডেট এটা হচ্ছে একবার আপডেট, কালারটা আপডেট। আচ্ছা আচ্ছা, এটাই ভিতরের সাইডে যদি একটু দেখাতেন। এটা যেহেতু কালার আপডেট, ভিতরে কোনো পরিবর্তন আছে কি? আচ্ছা, উপরে হচ্ছে ডিপ আর হচ্ছে পেয়ে যাবে হচ্ছে নিচে নরমাল, না? জি, এটাতে 2টা স্টেপ দেওয়া আছে আর প্লাস ডিমের জন্য বক্স দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, আর এটা সেলফ হচ্ছে আপনার ওই যে বোতল কেস হয়তো, না? জি জি। আচ্ছা আচ্ছা, বোতল কেসও এটা পেয়ে যাবেন হচ্ছে 4-4টির মতো, আর উপরে হচ্ছে 2টির মতো বোতল কেস দেয়া আছে। আচ্ছা, এটা স্পেসও হচ্ছে সেম স্পেস পেয়ে যাবেন। আর এটার দাম সম্পর্কে যদি একটু বলতেন। এটার দাম হচ্ছে 52,990 টাকা ক্যাশ প্রাইস। আর যদি কেউ কিস্তিতে নিতে চায় 54,315 টাকা। আচ্ছা, 54,315 টাকা। আচ্ছা, এরপরে যে কালারটা দেয়া আছে এটা হচ্ছে সাইজে মনে হয় একটু ছোট, আমি যতটুকু দেখতে পাচ্ছি। জি জি, এটা হচ্ছে 341 লিটার। 341 লিটার। আচ্ছা, এটার মডেল হচ্ছে 3B0 GDEL। 3B0 GDEL। আচ্ছা, এটার ভিতরে হচ্ছে কিছুটা পরিবর্তন আছে। এটা কিন্তু গ্লাসের সেলফ না, তাই না? জি, গ্লাসের না। আচ্ছা, আর এটার ডোরের সাইড থেকে একটু বলতেন। এটাতে 4টা দেওয়া আছে। আচ্ছা, ছোট ছোট 4টা। আচ্ছা, আর উপরে 2টা দেওয়া, 3টা দেওয়া। নরমাল সাইডে হচ্ছে ছোট ছোট 4টা বোতল কেসের মতো পেয়ে যাবেন, আর উপরের সাইডে হচ্ছে 3টা। আচ্ছা আচ্ছা, আর ভিতরে
ভিতরে আছে দুইটা, আর একটা হচ্ছে ডিমের কেস দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, আইস বক্সও দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। আইস বক্সও দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, আর নিচের সাইডে? নিচের বক্সটা একবার আপডেট। আচ্ছা, নিচের বক্সটা সম্পূর্ণই আপডেট। এটাও কিন্তু চাইলে কন্ট্রোল করতে পারবে হয়তো। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন, আপনার অলরেডি কিন্তু 3-4টা নতুন মডেলের কালার আপনাদেরকে দেখিয়েছি। আর এরপরে হচ্ছে আপনার যেটা আছে, এটার মডেলটা সম্পর্কে? এটা হচ্ছে 3G ও GDEL মডেলের। এটার লিটার হচ্ছে 370 লিটার। আচ্ছা, আর এটার নিচে যে স্টেপগুলো দেওয়া আছে, নিচে 3টা আর একটা বক্স দেওয়া আছে, আর এখানে আছে 4টার মতো, যে এখানে আবার ডিমের কেচও দেওয়া আছে। আচ্ছা, এখানে হচ্ছে আপনার ডিপের সাইডে দেখতে পাচ্ছি এখানে কিছু লাইটের পরিবর্তন আছে। এখানে লাইট দেওয়া আছে, ডিপের মধ্যে একটা লাইট দেওয়া আছে, এলইডি লাইট দেওয়া আছে। আচ্ছা, ডিপের সাইডে হচ্ছে আপনারা এটা একটু ডিজাইনের দিক দিয়ে চেঞ্জ আছে। যেমন এটা হচ্ছে আপনারা ডিপের সাইডে পেয়ে যাবেন এলইডি লাইট দেওয়া আছে, সেই সাথে হচ্ছে নরমালও হচ্ছে আপনারা কিন্তু এলইডি লাইটও পেয়ে যাবেন। আর হচ্ছে এটার বর্তমান মূল্য? এটার বর্তমান মূল্য ৫১৯৯৯ টাকা। ৫১৯৯৯। জি, আর যদি কেউ কিস্তিতে নিতে চায় ৫৩২৮৯ টাকা রাখা যাবে। আচ্ছা, ৫৩২৯০ টাকা। আচ্ছা, এরপরে যে ডিজাইনটা, তারপর আপনার যেটা দেখতেছি ওটার সর্বোচ্চ বড় 3F5 মানে হচ্ছে মিডিয়ামের ভিতরে সর্বোচ্চ বড়। এটা নরমাল হচ্ছে নিচের সাইডে পেয়ে যাচ্ছেন, আর ডিপ হচ্ছে উপরের সাইডে দেওয়া আছে। আচ্ছা, এটার সেলফটা হচ্ছে কাচের তৈরি, তাই না? জি, কাচের তৈরি। আচ্ছা আচ্ছা, কাচের তৈরি সেলফ। আর হচ্ছে এটার স্পেসও হচ্ছে আপনার আগের যে ফ্রিজগুলো দেখেছেন তার থেকে হচ্ছে অনেকটাই বেশি পেয়ে যাবেন আর কি। লিটারও যেহেতু বেশি, এটা স্পেসটা অনেক বড় পেয়ে যাবেন। আচ্ছা, এটার দামটা যদি একটু বলতেন? এটার দাম হচ্ছে ৫১৬৯০। ৫১৬৯০। যে এটা ক্যাশ প্রাইস, আর যদি কেউ কিস্তিতে নিতে চায় ৫২৯৮২ টাকা রাখা যাবে। ৫২৯৮২ টাকা। আচ্ছা, এরপরে যে মডেলটা আছে 3F5, এটার মধ্যে সেম আরেকটা মডেল 3F5, মানে এটা হচ্ছে আপনারা সেম পেয়ে যাবেন, দুইটা সেম মডেলই দেওয়া আছে, কালারটা চেঞ্জ, কালারটা ডিফারেন্ট। আচ্ছা, এইগুলা হচ্ছে সম্পূর্ণ ইনভার্টার, মানে আমরা যে ফ্রিজগুলো দেখিয়েছি সবগুলোই হচ্ছে ইনভার্টার টেকনোলজি। ইনভার্টার বিদ্যুৎ সাশ্রয়ী আর কি। আচ্ছা, এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কে? ওয়ারেন্টি কম্প্রেসার হচ্ছে গ্যারান্টি 12 বছরের গ্যারান্টি কম্প্রেসার। আর এছাড়া 1 বছর আছে হোম সার্ভিস, বাসায় গিয়ে যদি কোনো সমস্যা হয় বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে। জি, আর স্পেয়ার পার্টস 4 বছর দেওয়া আছে। আচ্ছা, 4 বছর চেয়ে স্পেয়ার পার্টস যদি লাগে সেই ক্ষেত্রে ফ্রি সার্ভিস। জি, ফ্রি সার্ভিস 4 বছর। আচ্ছা, আপনাদের শোরুমের লোকেশনটা যদি একটু বলতেন? এটা আমাদের হচ্ছে 7 স্টার সুপারমার্কেট, লাকসাম রোড, কুমিল্লা। 7 স্টার সুপারমার্কেট, লাকসাম রোড, কুমিল্লা। যেটা এই অ্যাড্রেসটা কিন্তু আমরা আগের ভিডিওতে বলেছি আর কি। আপনারা এই অ্যাড্রেসে কিন্তু আপনারা চাইলে যারা ফ্রিজ নিতে যাচ্ছেন বড় সাইজের কিংবা ছোট সাইজের, তারা কিন্তু চাইলে এই প্লাজা থেকেও আপনারা ফ্রিজগুলো নিতে পারেন। আর এছাড়াও হচ্ছে আপনারা ফোনেও তাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি ভিডিও ডেসক্রিপশনে আর অথবা ভিডিওতে আমি তাদের ফোন নাম্বার এবং শোরুমের লোকেশন কিন্তু দিয়ে দেবো। তো ভিউয়ার্স, তো আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন এসেছেন বা ওয়ালটন প্রোডাক্টের বর্তমান মূল্য সহ সকল আপডেট জানতে চান, তারা চাইলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে পারেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, তারা চাইলে কিন্তু ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন। তো দেখা হচ্ছে তাহলে পরবর্তী সপ্তাহে নতুন কোনো ভিডিওতে। তো ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।